আজকে নিয়ে এলাম একটা 20% মেকানিক্যাল কিবোর্ড। এই ছোট্ট কিবোর্ডটার কাজ কি, এটা দিয়ে কি করে, এটা কেন দুনিয়াতে আছে, জানতে হলে দেখতে থাকুন। এটা হলো GMK26 আর এটার বক্সের মধ্যে আছে একটা 20% কিবোর্ড, একটা ইউজার ম্যানুয়াল, একটা কিক্যাপ অ্যান্ড সুইচ পুলার, একটা ব্রেডেড টাইপ A to টাইপ C কেবল আর একটা এক্সট্রা কিক্যাপ। এই পিচ্ছি কিবোর্ডটা দুনিয়াতে কেন আছে তাই তো? আসলে এটা হলো একটা ম্যাক্রোপ্যাড। ম্যাক্রোপ্যাড হলো একটা ছোট্ট কিবোর্ড যেটার প্রত্যেকটা কি আপনি নিজের ইচ্ছা মতো কাস্টমাইজ করে নিতে পারবেন। যেমন ধরুন একটা কিবোর্ড শর্টকাট আছে যেটা শিফট, কন্ট্রোল আর S একসাথে প্রেস করলে কাজ করে। এখন আপনি চাইলে ম্যাক্রোপ্যাডের একটা কি প্রেস করলেই ওই 3টা কি একসাথে প্রেস করার কাজ হয়ে যাবে। আপনার আর কষ্ট করে 3টা কি একসাথে প্রেস করা লাগবে না, যার কারণে প্রফেশনাল কাজে প্রোডাক্টিভিটি অনেক বুস্ট হয়। GMK26 নর্মাল ম্যাক্রোপ্যাডের চেয়ে সাইজে একটু বড়। আর মজার ব্যাপার হলো এটা ভিয়া সাপোর্টেড, যেটা সব বাজেট ম্যাক্রোপ্যাডে পাওয়া যায় না। ভিয়া হলো মেকানিক্যাল কিবোর্ড কাস্টমাইজ করার বেস্ট সফটওয়্যার। বাই দ্য ওয়ে, আপনারা যদি এই ম্যাক্রোপ্যাডটা কিনতে চান তাহলে আপনারা ফ্যান্সি কিবের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তারাই ভিডিওটা পার্শিয়ালি স্পন্সর করেছে। এটা ছাড়াও তাদের স্টকে আরও অনেক রকমের ম্যাক্রোপ্যাড পাবেন। তবে কেনার পূর্বে অবশ্যই যেই প্রোডাক্টটি আপনি কিনতে চান সেটা সম্পর্কে ভালোভাবে জেনে অর্ডার করবেন, কারণ সব ম্যাক্রোপ্যাড সেম হয় না। GMK26 এর উপরের সাইডে আছে একটা টাইপ সি চার্জিং পোর্ট, কানেক্টিভিটি চেঞ্জ করার সুইচ আর একটা 2.4 GHz ডঙ্গল। এটা সম্পূর্ণ প্লাস্টিক বিল্ড, তবে ভেতরে ড্যাম্পেনিং ম্যাটেরিয়াল থাকায় বেশ ভারী আর সলিড ফিল পাচ্ছিলাম। আর প্লাস্টিকের কোয়ালিটিও বেশ প্রিমিয়াম। এটা গ্যাসকেট মাউন্টেড 5-পিন হোয়াটসঅ্যাপেবল আর সাথে থাকছে সাউথ ফেসিং ব্যাকলিট RGB। শুধু তাই না, থাকছে ট্রাইমোড কানেক্টিভিটিও। এটার ভিতরে ব্যাটারির গায়ে ক্যাপাসিটি লেখা ছিল 2000 mAh, তবে বক্সে কোথাও ক্যাপাসিটি মেনশন করা ছিল না। উপরের দিকে ডান সাইডে পাবেন একটা মেটাল নব ভলিউম অ্যাডজাস্ট করার জন্য। কিক্যাপগুলো থিক PBT ম্যাটেরিয়াল অ্যান্ড চেরি প্রোফাইল। আর সুইচগুলো হলো কোনো এক অজানা ব্র্যান্ডের নর্মাল লিনিয়ার সুইচ। অজানা ব্র্যান্ড হলেও সুইচগুলো বেশ ক্রিমি অ্যান্ড স্মুথ। স্টেবিলাইজারগুলো বেশ ভালোই স্টেবল, তেমন একটা র্যাটেল দেখা যায় না। আরেকটা মজার ব্যাপার হলো চাইলে এটার উপরের 2টা কি খুলে 2টাকে একসঙ্গে একটা কি হিসাবে ইউজ করা যায়। সাউথ ফেসিং RGB হওয়ায় লাইট বেশ ভালোই ব্রাইট ছিল, অ্যান্ড RGB কাস্টমাইজ করা যায় কিবোর্ড শর্টকাটের মাধ্যমে। এটার সবচেয়ে বড় প্লাস পয়েন্ট হলো এটা ভিয়া সাপোর্টেড। ভিয়া দিয়ে খুব ইজিলি এটার সবগুলো কি 4 লেয়ার পর্যন্ত কাস্টমাইজ করা যায়। যেহেতু মেকানিক্যাল কিবোর্ড, চলেন ছোট্ট করে একটা সাউন্ড টেস্ট করে নেই। যারা প্রফেশনাল কাজ করে আর যারা কালেক্টর আছে তাদের জন্য এটা ভালো একটা অপশন। খুবই ইউজফুল আর কিউট একটা প্রোডাক্ট। আমার কাছে পার্সোনালি এটা বেশ ভালো লেগেছে। এটাই ছিল এই ছোট্ট কিবোর্ডের ছোট্ট রিভিউ। বাই দ্য ওয়ে, লাইক বাটনটা কাজ করছে কিনা একটু চেক করে কমেন্টে জানান তো।